জানো প্রেমিক পুরুষ কিছুদিনের মধ্যে না দেশটা একদম স্বাভাবিক হয়ে যাবে, আস্তে আস্তে স্বাভাবিকও হচ্ছে। যেই রাস্তাটা লেপ্টে ছিল তোমার রক্তে, সেই রাস্তাটা সময়ের সাপেক্ষে মানুষের লুটোপুটি পায়ের ধুলোয় কিংবা অঝোর ধারায় পড়া বৃষ্টির পানির মতো সেই রক্তগুলোও ধুয়ে মুছে যাবে। যেই রাস্তার মিছিলে তুমি শিরদাঁড়া উঁচু করে দুহাত মেলে দাঁড়িয়েছিলে ন্যায্য দাবির জন্য, যেই রাস্তায় তোমার সাথে দাঁড়িয়েছিল হাজার হাজার মায়ের সন্তান, যেই রাস্তা ভরে উঠেছিল ককটেলের বিষাক্ত ধোঁয়ায়, যেই রাস্তা হয়েছিল রাজপথ, সেই রাস্তাটাও একদিন রঙিন আলোয় ভরে উঠবে। দেখে নিও প্রেমিক পুরুষ, কথা দিয়েছিলে ফিরবে আমার তরে যুদ্ধ শেষে। হ্যাঁ ফিরলে, তবে তবে না ফেরার দেশে হয়ে। শেষবার বলেছিলে একটি বার ভালোবাসি বলতে, বিনিময়ে আমি বলেছিলাম পরে বলবো। যখন এই উত্তাপ নগরী উষ্ণ ছোঁয়ায় শান্ত হবে, তখন প্রত্যুত্তরে তুমি মুচকি হেসে কপালে ওষ্ঠ ছুঁয়ে বলেছিলে ভালোবাসি, অথচ আমার আর বলাই হলো না ভালোবাসি তোমায়। শেষবার যখন হাসি মুখে বিদায় নিয়ে বলেছিলে আসছি সাবধানে থেকো, আমি নির্বাক হয়ে তাকিয়েছিলাম তোমার ওই মুখের দিকে। সাবধানে থাকবো আমি, সেই শব্দটা আমার সাথে বড্ড বেমানান লাগছিল। এই শব্দটা তো আমার বলার কথা ছিল, কিন্তু বলা হলো না। আস্তে আস্তে অদৃশ্য ধোঁয়ার মতো তুমি মিলিয়ে গেলে। আমি দৌড়ে বেকনিতে আসলাম, তুমি বাড়ি থেকে বের হয়ে তাকালে আমার বেলকনির দিকে। জানো তখন আমার কেন যেন বড্ড কান্না পাচ্ছিল, চোখ জোড়া টইটম্বুর করছিল, জলে বুক কাঁপছিল, শ্বাস আটকে আসছিল, আওয়াজ তুলে বলতে ইচ্ছে করছিল না গেলে হয় না। ওরা দিক বেদিক ভুলে অমানুষের মতো ঝাঁপিয়ে পড়ে তুমি থেকে যাও আমার সাথে, কিন্তু না বলতে পারিনি। কণ্ঠ নালী কেউ চেপে ধরেছিল, কানে বাজতেছিল কেউ বলছে স্বার্থপর তুমি। আমি হাত উঁচু করে তোমাকে বিদায় জানালাম, তুমি হাঁটা ধরলে। আমি চেয়ে চেয়ে দেখলাম কি একটা, মনে হতেই তুমি ফের পিছু তাকালে। কিছুক্ষণ অপলক চেয়ে থেকে পকেট থেকে ফোনটা বের করলে। আমার হাতের মুঠোয় থাকা মুঠোফোনটা বেজে উঠল, বুঝলাম আমায় ফোন করেছিলে। আমি রিসিভ করতেই তুমি ওপাশ থেকে অস্থির কণ্ঠে বলেছিলে ভালোবাসায় ভালোবাসি, ভালোবাসায় বেঁচে আছি, ভালোবাসায় বেঁচে রাখিও প্রিয়তমা। কি যেন ছিল সেই কথার মাঝে, আমার চোখ গড়িয়ে পড়েছিল তখন ওসো। আমি কাঁপা কাঁপা গলায় বলেছিলাম তুমি বেঁচে রবে প্রেমিক পুরুষ, জয় হবেই। তুমি তারপর কলটা কেটে চলতে লাগলে, সেই রাজপথের দিকে লড়তে লাগলে সবার হয়ে। আচ্ছা প্রেমিক পুরুষ, যখন গুলির দানাগুলো ছোড়া হলো এসে বিঁধল তোমার বুকে, খুব কষ্ট হচ্ছিল তাই না? ওরা তো বাঁচতে দিল না তোমাকে। যখন তোমার মৃত্যুর খবরটা শুনলাম জানো দিকবিদিক শূন্য হয়ে গিয়েছিলাম। তুমি তো কথা দিয়েছিলে ফিরবে, নিজেকে বাঁচিয়ে রাখবে, কিন্তু পারলে না তো। আমাকে একা রেখে চলে গেলে চিরতরে, এটা তো হবার ছিল না। এই যে তোমার তাজা প্রাণটা চলে গেল, তোমার মুক্ত ছড়ানো হাস্যোজ্জ্বল মুখটা আর দেখা হবে না আমার। আমি থাকবো কি করে বলতে পারো? কোটা তো সংস্কারও হয়ে গেল, ছাত্র ছাত্রীরা তা মেনেও নিবে। তারা তাদের স্বাভাবিক জীবনযাপন ফিরেও যাবে, আধারে ঢাকা রাত্রি শহরটাও আলোকিত হবে। ঝরে পড়া কৃষ্ণচূড়া গাছটাতেও নতুন ফুল আসতে শুরু করবে, ক্ষতিগ্রস্তদের সহায়তা দিবে সরকার। তোমার মতো শহীদদেরও একটা সময় ভুলে বসবে সবাই, সময়ের ব্যবধানে চাপা পড়ে যাবে তোমাদের কথা। কিন্তু আমার কি হবে প্রেমিক পুরুষ? আমি যে হারিয়ে ফেললাম আমার প্রেমিক পুরুষকে, আমার এই ক্ষতিপূরণ সরকার কিভাবে দিবে পারবে আমার প্রেমিক পুরুষকে আমার সামনে এনে দিতে? যেই পুরুষ সর্বদা আমাকে আগলে রাখত, আমার হাসির কারণ ছিল, যে রাজপথে থাকাকালীন ও ফোন কল দিয়ে পারিপার্শ্বিক অবস্থার জানিয়েছে, উল্টো আমাকে সাহস দেখিয়ে বলেছে আমাদের জয় হবে, দেখো নিও, চিন্তা করো না আমাকে নিয়ে, আমি সুস্থ আছি। যার মুখের দিকে তাকিয়ে থাকলেও বিরক্তিকর ভাবটা আসতো না, যার সাথে কাটানোর কথা ছিল সারাটা জীবন, অথচ সেই জীবন শুরু হবার আগেই শেষ হয়ে গেল। আজ আফসোস হচ্ছে জানো তো কেন সেদিন একটু স্বার্থপর হলাম না? যদি একটু স্বার্থপর হতাম, দেশের কথা, দেশের মানুষের কথা না ভেবে আমার কথা ভাবতাম, তোমাকে বলতাম যেও না, তাহলে আজ তুমি এই রাতের আকাশে আমার পাশে থাকতে। তোমাকে হারিয়ে ফেলার কারণে রাত্রি জাগতে হতো না জানো। আজ অনেকগুলো রাত হলো ঘুম হয় না, চোখের নিচটা না কালো হয়ে গেছে। আমার চোখ দুটো তো তোমার ভীষণ পছন্দের ছিল তাই না? তুমি রাত জেগে চোখের ক্ষতি করতে নিষেধ করেছিলে, কিন্তু এখন আর কেউ নিষেধ করে না, যার জন্য ঘুমও আসে না। আজ জানো তোমাকে খুঁজতে গিয়েছিলাম ঢাবির ক্যাম্পাসে, কিন্তু পাইনি। রৌদ্রগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, উত্তাপ ক্যাম্পাসটাও আজ নীরব। কেউ আর মাইক তুলে বলছে না কোটা না মেধা, কেউ পানির বোতল নিয়ে বলছে না এই পানি লাগবে কার কার। আমি শূন্য হয়ে বসেছিলাম সন্ধ্যা পর্যন্ত।
ভেবেছিলাম সন্ধ্যায় হওয়া সেই দমকা হাওয়ায় তোমায় একটু অনুভব করব, কিন্তু আজকের আকাশে বাতাস নেই। আছে শুধু শূন্যতা। এই তো সেই প্রিয়র তালিকায় থাকা তোমার আমার জুলাই মাস, যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম। ক্যাম্প, আমাদের প্রণয়ের মাস, সেই সাথে বিচ্ছেদেরও এই জুলাই মাস। জানো, যেই রাস্তার পাশ ঘেঁষে তোমার হাতে হাত রেখে গোধূলি দেখার ইচ্ছে ছিল, সন্ধ্যা হলে বাড়ি ফেরা হতো সেই সুপরিচিত রাস্তাটা দিয়ে, আজ আমি খালি হাতে হেঁটে বাড়ি ফিরেছি, কোথাও পাইনি তোমায়। আমার বেঁচে থাকার বড় একটা অংশ তারা কেড়ে নিল। জানো, আমিও এখন দিন গুনছি। আগে দিন গুনতাম তোমার আমার এক হবার। আর এখন কবে না ফেরার দেশে ফিরব সেটার। তোমার মুখটা দেখি না আজ অনেক দিন হলো। কি করে থাকছো ওই অন্ধকার কবরে? ইচ্ছে করছে ছুটে কবরের মাটিগুলো খুঁড়ে তোমায় দেখতে, জড়িয়ে ধরে বলতে আমি ভালো নেই তোমাকে ছাড়া, আমার জন্য অপেক্ষা করো প্রেমিক পুরুষ। এই শহর তো আমাদের এক হতে দিল না, ওপারে কেউ আমাদের আলাদা করতে পারবে না। দেখে নিও, শুধু একটু সময়ের প্রয়োজন, আমরা এক হব। আমি ক্যালেন্ডারের এক একটা তারিখ কেটে কেটে দিন গুনে চলছি, সেই দিনটির খুব শীঘ্রই দেখা হবে প্রেমিক।